কাকার দোকানে যাইতেছি মজা খাইতে। আরে কিন্তু গাছের উপরে এটা মাছের ক্যান্ডি কে ঝুলাই রাখছো? আরে কে ঝুলাই রাখছো? যাক কেউ না, এখন আমি মাছের ক্যান্ডিটা খাইতে পারবো। চলো মাছের ক্যান্ডিটা আমি খুব মজা করে খাইবো। ওয়াও সেই স্বাদ, এত স্বাদ কে? খাইতে খাইতে যদি খাবারগুলো শেষ হয়ে যায় তখন আমি কাকার দোকানে যাই কব, কাকা আমার খাবারের প্যাকেটের ভিতরে কোনো খাবার নাই, এটা আমারে কি দিচ্ছেন? খাবার শেষ, চলো। সকাল সকাল দোকান খুললাম, কোনো কাস্টমারই আসে না। হ্যাঁ, কে আসবে আপনার দোকানে? দেখেন প্যাকেটের ভিতরে কোনো খাবার নাই। আরে সুটকি, এটা আমার দোকানের খাবার না। আরে না না, আপনার দোকান থেকে নিয়েছিলাম, ভালো করে দেখে নেন। আরে না রে সুটকি, মাছের ক্যান্ডি আমি বিক্রি করি না। আমি কিছুতে শুনবো না, আমাকে মাছের ক্যান্ডি দেন। আচ্ছা বল কি নিবি? আচ্ছা ওই চাইনিজ চিপসটা দেন। আচ্ছা সুটকি নে, দেখ এটা খেয়ে দেখবি সেই স্বাদ। এটা হচ্ছে আমাদের চাইনিজ চিপস। কাকা আপনি অনেক ভালো হয়ে গেছেন। তোমরা লাইক করে দিয়ে বলো মাছের ক্যান্ডিটা কার।